আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে কী করে আমরা নিজের নাম দিয়ে রিংটোন বানাবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। শুরুতে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন মাই নেম রিংটোন। মাই নেম রিংটোন করার পর এখানে দেখছেন 3 নাম্বার যে অপশনটা আসবে সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল করবেন। ইনস্টল করার পর ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন, তারপর ওপেন। যেই এখানে অ্যালাউ করার পর এখানে দেখছেন মাই নেম রিংটোন। এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ করে দিবেন কারেক্ট নিউ রিংটোন, কারেক্ট নাও। তারপর এখানে দুইটি অপশন, একটি হচ্ছে ভয়েস, একটি হচ্ছে টেক্সট। আমরা টেক্সটে চলে যাচ্ছি। টেক্সটে চলে যাওয়ার পর এখানে কাজ শুরু হয়ে যাচ্ছে। তো শুরুতে তার নামটি দিয়ে রাখবেন, যেই নামে রিংটোনটি করতে চাচ্ছেন। এখানে দেখছেন ইন্টারভিউ নেম, নেমে ক্লিক করে একটি নাম, আপনার নামটি সিলেক্ট করে নেবেন। জাস্ট দেখানোর জন্য একটি নাম সিলেক্ট করে নিচ্ছি। ইমরান ইসলাম। দেওয়ার পর প্লে করে দেখা যাক। Hey Imran Islam, your phone is ringing. Please answer the phone. Hey Imran Islam, your phone is ringing. Please answer the phone. তারপর কথা যদি আপনার স্পিড মনে হয় তাহলে স্পিড একটু লো করে দিতে পারবেন। লো করে দিয়ে দেখাচ্ছি। Hey Imran Islam, your phone is ringing. Please answer the phone. স্পিডটা হচ্ছে এই যে এখানে। এটা আপনার যতটুকু প্রয়োজন সেটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে বলছে যে হেই ইমরান ইসলাম। তো আপনি এখানে অন্য কিছু দিতে পারবেন, আপনার পেশা অনুযায়ী দিতে পারবেন বা অন্য কিছু। তো আপনার যদি ডক্টর হন তাহলে ডক্টর দিতে পারবেন, যেখানে ডক্টরের অপশন আছে। বা আপনি চাইলে দিতে পারবেন মিস্টার বলবে, বা চাইলে যদি মেয়ে হন তাহলে মিস দিতে পারবেন। এখানে ডক্টর হয় ডক্টর। তারপরে যদি অফিসার হন অফিসারের অপশন আছে, এখানে অফিসার দিতে পারবেন। এগুলো আপনি যা ইচ্ছা সব দিতে পারবেন। তো যাই হোক, মিস্টার দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আপনার ভয়েসটা আপনি চাইলে চিকনও করতে পারবেন বা একটু হার্ড করতে পারবেন। এখানে যদি একদম লো করে দেন, Mr. Imran Islam, your phone is ringing. রোবটের Please মতো একটা answer the কণ্ঠ হয়ে phone. যাচ্ছে। তো মাঝে মাঝে রাখি। Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. তারপর হচ্ছে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক সিলেক্ট করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মিউজিক লেখা আছে। মিউজিকের ভলিউম এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা সিলেক্ট করে নিচ্ছি। ছয়টি অপশন আছে, তো আমরা লাস্টেরটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে এবার প্লে করছি। Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. তো যাই হোক, এভাবে যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারবেন। Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. এখানে
দুইটি ভয়েস Mr. আছে। Imran Islam, your phone is ringing. Please, Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. দুইটি ভয়েস আছে, মেল এবং ফিমেল। এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। তো আপনারা ফিমেল দিতে পারবেন, ফিমেলের। Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. Mr. Imran Islam, your phone is. Mr. Imran Islam, your phone is ringing. Mr. Imran Islam, your phone is ringing. Please answer the phone. আর এটা হচ্ছে আপনার মিউজিকের ভিডিও, আপনার রিংটোনটার ভিডিও, কতটুকু ভয়েস, কতটুকু ভলিউম আপনি রাখতে চান। তো আমি ফুল করে দেখাচ্ছি। তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি মানে কথাটা চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আচ্ছা আপনি অন্য কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এটাও দিতে পারবেন, চাইলে এটাও দিতে পারবেন, সবগুলো দিতে পারবেন আপনার যেটা ইচ্ছা। তো যাই হোক, আমি লাস্টেরটা দিয়ে দেখাচ্ছি। সিলেক্ট করলাম, করার পর প্লে। Dr. Imran Islam, your phone is ringing. Please take a look. তারপরেরটা, Dr. Imran Islam, please pick up call. Dr. Imran Islam, please pick up call. Dr. Imran Islam, someone is calling you. Take your phone. তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এভাবে আপনারা নিজের নাম দিয়ে অনেক সহজেই রিংটোন বানাতে পারবেন। তো এখান থেকে রিংটোন সব কমপ্লিট হওয়ার পর সেভে ক্লিক করে দেবেন। আপনার রিংটোনে এখান থেকে সেভ করতে পারবেন। আর প্লে করে বাজিয়ে দেখার জন্য এখানে ক্লিক করে বাজিয়ে দেখবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এই যে অপশনটা চলে এসেছে রিংটোন সেট করার, রিংটোন ক্লিক করার পর এখানে ক্লিক করলেই আপনার রিংটোনটা সেট হয়ে যাবে। তো যাই হোক, আমি আর এটা সেট করতে যাচ্ছি না। তো এভাবে আপনারা নিজের নামে রিংটোন করতে পারবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওটি দেখবেন। আবার এমন আরও কয়েকটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর সবাই পাশে থাকবেন। পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিওটি পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।